বাবা প্লাম্বার, বাবা প্লাম্বার, তোমার সাথে কি বাড়িওয়ালার কোনো শত্রুতা ছিল? তুমি এইভাবে লং ট্যাপ জুড়াই দিছো কেন? ওখান থেকে যে ময়লা পানি ফুটা ফুটা পড়তেছে, এখানে কিভাবে জয়েন দিছো? হ্যাঁ, এত কায়দা তুমি কোনে পাইছো? বাড়িওয়ালারে ধ্বংস করতে লাগছো নাকি বাবা প্লাম্বার? তোমার কাজটা তো খুব সুন্দর হয়েছে বাবা প্লাম্বার। তুমি বাড়িওয়ালারে এখন কি বুঝ দিবা? ফুটা ফুটা রস পড়তাছে যে এখান দিয়া ওইখান দিয়া ফুটা ফুটা খালি রস পড়ে।